বন্ধুরা এমন চমৎকার চমৎকার সব রিংটং এর আগে কিন্তু আমি কখনোই দেখিনি। যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন তারা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে প্রতিনিয়ত রিংটং সেট করে থাকেন, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে এমন একটি চমৎকার অ্যাপ্লিকেশন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই অ্যাপ্লিকেশনের রিংটংগুলো দেখার পর আপনি কিন্তু সত্যি চমকপ্রদ হবেন এবং রিংটংগুলো শোনার পরপরই কিন্তু আপনি আপনার ফোনে সেট করতে চাইবেন। তে প্লে স্টোরে খুবই অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনে রয়েছে কয়েক হাজার প্লাস রিংটং। বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখানে লাইক অপশন দেখতে পারবেন, এখানে জাস্ট আপনারা ভিডিওটিকে লাইক করে দিবেন এবং বন্ধুরা আমাদের নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর এখানে দেখতে পারবেন নোটিফিকেশন বেল আইকনটি শো হবে, এটাকে জাস্ট অল করে দিবেন। অল করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন কমেন্ট, এখানে জাস্ট আপনারা নাইস লিখে কমেন্ট করে দিবেন। এখানে সিম্পলি আপনারা নাইস লিখে একটি কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। তো এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন আমি একটু পরে আপনাদের দেখাই দেবো। শুরুতে আমি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এই অ্যাপ্লিকেশনটির এইরকম ইন্টারফেসটি কিন্তু আপনি দেখতে পারবেন। আমি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে আপনি রিংটংগুলোকে প্লে করে শুনবেন এবং এই রিংটংগুলোকে কিভাবে আপনি আপনার ফোনে সেট করবেন। তো যখন অ্যাপ্লিকেশনটিকে প্রথমবার ওপেন করবেন এখানে দুইটি অপশন পাবেন, রিংটং এবং কোড। আপনারা রিংটংয়ের উপর ক্লিক করে নেবেন। রিংটংয়ের উপর যখনই ক্লিক করবেন প্রাইভেসি পলিসি আসবে, এখানে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে নেবেন। তারপর অ্যালাউ চাইবে, অবশ্যই অ্যালাউতে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে পারমিশন রিকোয়েস্ট চাইবে, অবশ্যই আপনারা শুরুতেই এই অ্যাপ্লিকেশনের পারমিশনগুলো দিয়ে দিবেন। বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনি এখান থেকে ক্লাসিক্যাল রিংটংগুলোকে দেখতে পারবেন। এগুলো যা দেখছেন সবই কিন্তু রিংটং। তারপর উপর থেকে আপনি এখান থেকে ক্যাটাগরি দেখতে পারবেন, স্যাড, সুইট, শর্ট, নিউ। অর্থাৎ এখানে অনেকগুলো রিংটংয়ের কালেকশন আছে যেগুলোকে চাইলে আপনি ইউজ করতে পারবেন। তো রিংটংকে যদি আপনি প্লে করতে চান যে কোনো একটি রিংটংয়ের উপর ক্লিক করুন। তো এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার রিংটংগুলো আপনি দেখতে পাচ্ছেন। এখানে ক্লাসিক্যাল সেট করা আছে। আপনি যদি স্যাডে সিলেক্ট করেন তাহলে স্যাড রিংটংগুলো শুনতে পারবেন। তারপর এখানে সুইট দেখতে পারবেন, এটাকে সিলেক্ট করলে এখান থেকে সুইট রিংটংগুলো পাবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন শর্ট। শর্ট অর্থাৎ কি, এখানে কিন্তু আপনি SMS এর জন্য রিংটংকে সেট করতে পারবেন। দেখুন তো বন্ধুরা এখানে কিন্তু কয়েক হাজার প্লাস রিংটং আছে যেগুলোকে চাইলে আপনি আপনার ফোনের সাথে প্রতিদিন একটা করে সেট করতে পারবেন। তো সেটাকে সেট করার জন্য আপনারা কিভাবে কি করবেন, এটার জন্য আপনি দেখতে পারবেন যে রিংটংটি আপনাদের পছন্দ হবে সেটাকে আপনি প্রথমবার আগে শুনে নেবেন। যে রিংটংটিকে পছন্দ করবেন তার ডান দিকে 3 ডট দেখতে পারবেন, এটার উপর ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখন এখান থেকে আপনি কয়েকটি অপশন পাবেন, রিংটং, অ্যালার্ম, নোটিফিকেশন, কন্ট্যাক্ট এবং শেয়ার। আপনারা সিম্পলি কী করবেন, রিংটংয়ের উপর ক্লিক করবেন। রিংটংয়ের উপর যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পারবেন সেট সাকসেসফুলি এই লেখাটি চলে আসবে। তখন আপনারা বুঝতে পারবেন এই রিংটংটি কিন্তু আপনাদের ফোনে সেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা চলুন এখন আমরা এই চমৎকার রিংটং কালেকশনের অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করতে হয় সেটা জানবো। এর জন্য প্রথমত আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে আমরা সার্চ করব রিংটং লিখে। আমরা এখান থেকে সিম্পলি রিংটং লিখে সার্চ করলে ফার্স্ট যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারবো রোমান্টিক রিংটং, এই অ্যাপসটিকে জাস্ট আমাদের একবার ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। অবশ্যই বন্ধুরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার আগে অ্যাপের আইকনটি দেখে নেবেন এবং এই আইকন দেখেই এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।